এই সেলাই মেশিনটার সাথে আপনি পাবেন কতগুলো বোতাম পাবেন, একটা আঙ্গুলে যাতে সুই না ঢোকে এটা পাবেন, সেফটিকিন পাবেন, 1 ডজন সুই পাবেন, মেজারমেন্ট টেপ পাবেন, একটা ছোট কাটিং পাবেন, তারপরে এটা আরেকটা কাটিং পাবেন, তারপরে এখানে একটা এক্সট্রা সুই পাবেন, 4টা ববিন পাবেন, 10টা কালারের সুতা পাবেন, তারপরে একটা এটা হচ্ছে ফুট প্যাডেল, পায়ে চাপ দিয়ে চালাতে পারবেন, একটা চার্জার পাবেন। আর এই সুন্দর কোয়ালিটিপূর্ণ বক্সটা তো রয়েছেই। আর এখানে আপনার 4টা পেন্সিল ব্যাটারি দিয়ে চালাতে পারবেন, ব্যাটারিটা আপনাদের নিজস্ব কিনতে হবে। এটা দিয়ে অনেকক্ষণ চলতে পারে। এখানে আমাদের কিউসি একটা স্টিকার লাগানো রয়েছে, যার মানে এটা কিউসি করা রয়েছে, এটা সমস্ত ধরনের পরীক্ষা করার পরে এই প্রোডাক্টটি ওনারা প্যাকেজিং করেছেন, তারপরে পাঠিয়ে দিয়েছেন। এই সেলাই মেশিনটি সব কিছু ঠিক আছে। তারপরে এই যে আপনারা ভোপ জিরো পাওয়ার সোল এজেন্ট ইন বাংলাদেশ, ঠিক আছে, শুধু এই জিরো পাওয়ার যে ডিস্ট্রিবিউটর আছে ওনারাই শুধু এই প্রোডাক্টগুলো ভপ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে আসে। এইখানে অথরাইজেশনের লেটারও এখানেও দেওয়া রয়েছে, এখানে অথরাইজেশনের লেটার দেওয়া রয়েছে, এবং আপনি ম্যানুয়াল বই যে রয়েছে বাংলা দিয়ে এখানেও অথরাইজেশন লেটার দেওয়া রয়েছে, এবং পিছনে চাইনিজ ভাষায়ও এখানে এদের কিন্তু সার্টিফিকেট রয়েছে। এটা কিন্তু একদম লিগেল বাংলাদেশে, ঠিক আছে। এটা এই ভবটা হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে, এই ভবটা হচ্ছে একটা ব্র্যান্ড। সো যারা যেই বলুক না কেন, শুধু দাম বৃদ্ধি করার কারণে আপনাদের সামনে নকল আসল একই প্রোডাক্ট দেখাবে। বছর থেকে যারা ব্যবহার করতেছেন তারা এই জিনিসটা ভালো বুঝবেন, এবং আমাদের সার্ভিস সম্পর্কে কিন্তু আপনারা অবগত রয়েছেন। সো আর দেরি না করে তাহলে এখনই অর্ডার করে ফেলুন।